গোবিন্দকে পেয়েছেন? তো কি ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো পুরোটাই দেখবে এবং তোমাদের ভালোই লাগবে। কেন, খুব এনজয় করেছি, দেখতে তো হবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। টাটা। এখন যে ভিডিওতে দেখছো এটা আমাদের খুব পাশের জায়গা, যেটা মালঞ্চ হরি সেবা, সেখানে গিয়েছিলাম, সেখানে একটু এনজয় হলো। তারা সবাই এসেছে মায়ের কাছে নালিশ করতে যে ওমা তোমার ছেলে প্রতিদিন এইসব কাণ্ড করে বেড়ায়, আমরা এবার না দেখতে মরে যাব। গোবিন্দ পাশে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবছে আজ আমার সকালবেলা কপাল খুব খারাপ। সঙ্গে যাবো বলছে, রাজা রানী বলছে চিন্তা করিস না, যার নামে বেরিয়েছি তিনি পথ দেখাবেন, তাই না? বলো রাধা মাধব কি জয়। আর এবার সকলে মিলে আসুন। সূর্য ফুটিলাম মাঝে বিনোদিনী, আগে আগে গায়ে ফুটিলাম মাঝে বিনোদিনী, আগে আগে হরি বল হরি বল হরি বল হরি বল, গায়ে ফুটিলাম মাঝে বিনোদিনী, বাবা পূজা ডালি মাথায় লয়ে চলে বিনোদিনী চলে রে, চলে নদী চলো রে, A few moments. A few moments later. ও চাঁদের মতো লাগছে, দেখ আমাকে